প্রত্যেক বাড়িতেই রবিবার দিন মাংস হয়ে থাকে, তো আমাদের বাড়িতেও সেই মতো হচ্ছে চিকেন। তো দেখুন, প্রথমে আমি আলুগুলো ভেজে তুলে নিয়েছি, তারপর পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজ আদা রসুন খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে বাকি মশলাগুলো দিয়ে দিয়েছি। লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ, হলুদ গুঁড়ো। অল্প একটু জল দিয়ে দিয়েছি যাতে হচ্ছে মশলাটা ধরে না যায়। তারপরে দিয়ে দিলাম মাংসগুলো। আমি মাংস আগে থেকে ম্যারিনেট করিনি, ডাইরেক্টই রান্না করছি। সবগুলো দিয়ে ঢাকা দিয়ে দেবো। আমি ঢাকা দিয়ে রান্না করি। তারপর দিয়ে দিলাম ভাজা আলুগুলো, আবার একটু ঢাকা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল দিয়ে 15 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো। তাহলেই আমাদের চিকেন একদম রেডি হয়ে যাবে। এটা খুব সিম্পল ওয়েতেই আমি চিকেন বানাই, খুব বেশি মশলাও দিই না বা খুব বেশি তেলও দিই না। তো এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। থ্যাংক ইউ।